মিঠু, তোমার তো খাওয়া হয়েছে, আবার খাবে বলে দেখছো? কি কি নিচ্ছে দেখছো তুমি? আচ্ছা, বাবা, এমনি যেতে পারো না, মাথায় করে যেতে হবে। খাঁচার ওপর বসো। পেরু খাবে তো? পেরু খাবে না? খাবে একটু? হ্যাঁ, নাও দেবে, খাও। আনবো? ডিশে খাবে? ডিশে করে খাবে? হ্যাঁ, এদিকে দেখো। হ্যাঁ, খাবে তো, খাবে খাবে, মিঠু খাবে। আচ্ছা, মুখ থেকে খাবে? ওরে বাবা, কেন কেন? মুখ থেকে খেতে এত ভালো লাগে? আর দিতে হবে না, চলো ডিশটা আনি। হ্যাঁ, দিচ্ছে না, টেনে টেনে নিচ্ছ? আরে বাবা, এত টেনে, আমি ডিশ আনছি, এনে ডিশে করে খা। তোর ডিশে করে খা। কেন রাগ দেখাচ্ছে? ডিশে খাবে না?